মা, ভালো লাগতেছে না তোমার কথা। খুব মনে পড়তেছে। আই লাভ ইউ মা, আই মিস ইউ মা। ভালো লাগতেছে না। এই একটা কথার ভেতরে শুধু মন খারাপ লুকিয়ে নেই মা, এর ভেতরে জমে আছে বহুদিনের না বলা কান্না, চেপে রাখা দীর্ঘশ্বাস, আর প্রতিদিন একটু একটু করে ভেঙে যাওয়ার গল্প, যার কোনো সাক্ষী নেই, শুধু তুমি ছাড়া। আজ মনটা এমন ভারী লাগতেছে যে নিজের সাথেই নিজেকে টেনে নিয়ে বেঁচে আছি। চারপাশে মানুষ আছে, কথা আছে, হাসিও আছে, তবুও ভেতরে একটা জায়গা একদম ফাঁকা। কেউই সেই জায়গাটা ছুঁতে পারে না মা, কারণ সেখানে শুধু তুমি ছিলে, আর কেউ হওয়ার সুযোগই পায়নি। মা, তোমার কথা আজ খুব বেশি মনে পড়তেছে। এমন না যে অন্যদিন মনে পড়ে না, কিন্তু আজ মনে পড়াটা একেবারে বুকের ভেতরে এসে বসে গেছে, নিঃশ্বাস নিতেও কষ্ট দিচ্ছে। মনে হচ্ছে যদি আজ তুমি সামনে থাকতে, আমি কিছুই বলতাম না, শুধু তোমার দিকে তাকিয়ে থাকতাম, কারণ তোমার চোখেই সব প্রশ্নের উত্তর লেখা থাকে। এই বড় হয়ে যাওয়ার জীবনটা খুব সহজ না মা। মানুষ বলে বড় হলে মানুষ শক্ত হয়, কিন্তু আমি যত বড় হচ্ছি ততই ভেতর থেকে ভেঙে যাচ্ছি। কষ্টগুলো লুকাতে শিখে গেছি, কিন্তু কষ্ট সহ্য করার শক্তিটুকু আর পারেনি। মা, তুমি জানো, আমি কারো সামনে ভেঙে পড়তে পারি না। সবাই যেন আমাকে শক্ত মানুষ ভাবতেই অভ্যস্ত। হাসিটা মুখে এঁটে রেখে ভেতরের কষ্ট ঢেকে রাখি প্রতিদিন। কিন্তু তোমার সামনে কোনো মুখোশ লাগত না। তোমার কাছে গেলে আমি আবার সেই ছোট্ট ছেলেটা হয়ে যেতাম, যে একটু কষ্ট পেলেই বলতো, মা, ভালো লাগতেছে না। আজও সেই কথাটাই বলতে ইচ্ছে করছে মা। আজও সেই নিরাপদ জায়গাটার জন্য মনটা অস্থির হয়ে উঠছে, যেখানে কোনো বিচার নেই, কোনো তুলনা নেই, নেই কোনো শর্ত, আছে শুধু নিঃশর্ত ভালোবাসা আর শান্তি। মা, তোমার নিঃশব্দ সান্ত্বনা, মাথায় হাত বুলিয়ে দেওয়া, চুপচাপ পাশে বসে থাকা, এই ছোট ছোট বিষয়গুলোই আমার পুরো জীবনটাকে সামলে রাখত। এখন পাশে মানুষ থাকলেও ভেতরের এই অস্থিরতা আর শূন্যতা থামে না। এই জীবনটা এখন শুধু দায়িত্বে ভরা মা। প্রতিদিন হাসতে হয়, চলতে হয়, সব ঠিক আছে এমন অভিনয় করতে হয়, কিন্তু দিনের শেষে এই অভিনয়টাই সবচেয়ে বেশি ক্লান্ত করে দেয়। মন চায় সব ছেড়ে দিয়ে একবার তোমার কাছে ফিরে যেতে, একটিবার শুধু বলতে, মা, আমি পারছি না। মা, তুমি ছাড়া এই পৃথিবীটা কেমন জানি অসম্পূর্ণ লাগে। সব রং থাকলেও